প্রথমেই শুভ নববর্ষের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের আমার স্বরচিত কবিতা পাঠের অনুষ্ঠান। আজকের কবিতার শিরোনাম যখন সময়। কবিতাটি একটি পরীক্ষা নিরীক্ষামূলক কবিতা। আজকের পৃথিবীর অবস্থান সম্পর্কে এই কবিতায় ব্যক্ত করেছি। তার পড়ে নিচ্ছি আজকের কবিতার শিরোনাম যখন সময়। দেবদারু গাছের মতন আমি দাঁড়িয়ে রয়েছি, বৃষ্টি ভিজে ভিজে দাঁড়িয়ে রয়েছি, অধুরে বৃষ্টিতে সব ধুয়ে নিচ্ছে। মহাকালের অনন্ত পিঠে এঁকেছে কেউ বা চিহ্ন, নাকি অসীম সীমারিকা ছুড়ে বলে দৌড়ে যাচ্ছে অনন্ত সময়। রাত্রির শেষে ভোর মুরগে জানান এই তো ডাকছে মুরগে ক্রমাগত ডাক। মুরগের জানান এই তো ডাকছে মুরগের ক্রমাগত ডাক। এইভাবে কি নিয়ত পার নিচে বসুন্ধরা, ধারাবাদ জুড়ে সময়ের উচ্চারণ। মৃগনাভির মতন দৌড়ে যাচ্ছে অনন্ত সময়, কারো থেমে থাকার জো নেই। ট্রেন যাচ্ছে, বাস যাচ্ছে, ছুটছে সবাই। সময়ের ঘন্টি বেজে যাচ্ছে, পারাপারের অনন্ত মাঝে বলে যাচ্ছে আয় আয়। সময়ের ঘন্টি বেজে যাচ্ছে, পারাপারের অনন্ত মাঝে বলে যাচ্ছে আয় আয়। ছুঁতে পারছি না কিচ্ছু উত্তরণের, স্বপ্নান্ত সিঁড়ি ভেঙে যেতে পারিনি মন্দিরে, তবু ক্রমাগত চেষ্টা করে যাচ্ছি যদি পেয়ে যাই অরূপ রতন। যদি পেয়ে যাই তার অনুগ্রহ, পৌঁছে যেতে পারিনি মন্দিরে। প্রার্থনার ভাষা ভুলে গেছি আমি, তুমি যদি আসতে আমার হৃদয়ে মন্দির জুড়ে বেজে যেত ঘন্টি। তোমার হাসিতে খুঁজে পেতাম অঞ্জলির ফুল, তোমার চারণ ধ্বনি শুনে চলমনে হয়ে উঠত আমার মন। হাতির তুড়ির শব্দে আনন্দে গড়িয়ে পড়তাম শস্য খেতে। তোমার হাসিতে নেমে আসত ঈশ্বর, তোমার প্রেমের সংজ্ঞায় ঘরে ঘরে জেলে উঠত মঙ্গলদ্বীপ। শঙ্খ বেজে যেত আহ্বান সুন্দরের, তুমি কখনো এলে না। কত কত খুঁজে আমি ক্লান্ত, তবু আমি দেবদার গাছের মতন তোমার মায়েরই মুখ কেন আমার চোখে ভাসে। সময়ের প্রতিকূলে দেখেছি কোথাও তোমার ঠিকানা পাই কিনা। হৃদয়ে তোমার ছায়া কেন ফেলে গেলে কেন। আমি চিৎকার করে এক্ষুনি বলছি সবাই জানুক, ভালোবাসার মোহর খুঁজে নিতে এসেছিলাম, পাইনি পাইনি। প্রতিদিন হলো নগরে পাহাড়ে লোকালয়ে সমুদ্রের অনন্ত ঢেউ সেই শব্দ। ভালোবাসার মোহর খুঁজে নিতে এসেছিলাম, পাইনি পাইনি। প্রতিদিন হলো নগরে পাহাড়ে লোকালয়ে সমুদ্রে অনন্ত ঢেউ সেই শব্দ। স্টপ করতে ভুল হচ্ছে, আমিও পাঠক এই সময়ের। আমরা সবাই অভিশপ্ত, সাপগ্রস্ত, কৃষ্ণপুত্র সাম্ব যেন। ভালোবাসার রঙিন সাত মহলায় শুধু রাক্ষসী বসত রয়েছে, সেই রাক্ষসীর মুহে আমি লোভী লোভাতুর ঈশ্বর হিংসা বরণে মনুষ্যত্ব দেবত্ব হারিয়ে তুলিব। ভালোবাসার রঙিন সাত মহলায় শুধু রাক্ষসী বসত রয়েছে, সেই রাক্ষসীর মুহে আমিও সেই লোভী, সব লোভী লোভাতুর ঈশ্বর হিংসার আবরণে মনুষ্যত্ব দেবত্ব হারিয়ে তুলিব। কেউ কেউ বড় বেশি ক্রীড়ানক দূরত্ব হয়ে যায় আধিপত্য লড়াই প্রযুক্তির অজগরের হাঁ করা গহ্বরের। সবাই নত জানু, মুখোশ মুখোশে ছেয়ে গেছে সমস্ত পৃথিবী। চারদিকে ভাঙচুর ভাঙচুর ভাঙচুর, ভাঙচুরের উল্লাস, ভাঙতে শাশ্বত বোধ, ভাঙতে ভাঙতে পরম্পরা। তাই কোথাও ভালোবাসা নেই বলে পাখিদের যাকে ডেকেছি, সে না হয় অনন্ত অসীম আকাশে কিচির মিচির করে উড়ে যাক। বনমতি জুড়ে পাতায় পাতায় ফরফর শব্দ বাতাসে গড়িয়ে পড়ুক, তাদের ঔজ্জ্বল্য হয়ে জেগে উঠুক পৃথিবী। তবে কেন সমস্ত জীবন জুড়ে ঝরা পাতার ক্রন্দনে আমার উঠুন জুড়ে কত কত ব্যর্থতার নকশিকাতার আঁকিবুকি, কতটা ফসিল। তবু আমি যেতে চাইনি। তবু কেন বোকারা ঘুড়ির মতন সে সময়ের ডানায় কোথায় কোথায় নিয়ে যাচ্ছে। আমি কি তারই দূষর না সারথি? না না,
কিচ্ছু জানি না, না না কিচ্ছু জানি না। সমুদ্রের ঢেউয়ের মতো জীবন জোয়ারে বালিয়াসের মতন ডুবছি, ভাসছি সারা জীবন। কখনো কেউ দেবদারু গাছের মতন জোর জলে দাঁড়িয়ে থাকতে পারে না, আমিও থাকতে পারবো কি? স্থিরপজ্ঞ ঋষির মতন আমাকে ডাকছে, মাঝি আয় আয়। তবু আমি বৃষ্টি ভিজে ভিজে দাঁড়িয়ে রয়েছি। বৃষ্টি জলে উচ্ছল স্রোতে ভেসে যাচ্ছে কত কিছু। এই কি সময়! রঙিন ঝিনুক পুরাণের মতো সব কিছু কুড়িয়ে এক্ষুনি নেব। শৈশবের স্কুল পালানো দিন, ভাই বোনের ঝগড়াঝাটি ইত্যাদি, সেসব রজনীগন্ধার মমকরা ঘ্রাণ, হতাশার সব কান্না মারিয়ে ডাকবো, হেসে উঠবো কৌতুকে। যেমন কার্পাস ওড়ে সময়ের, আমিও না হয় ওড়ে যাচ্ছি। না না কিচ্ছু করতে পারিনি, সব ভেসে যাচ্ছে জল বৃষ্টি। অধুরে নেমেছে বৃষ্টি, সব ভেসে যাচ্ছে সময়ের ঢেউ জলে। বদলি রং ছড়িয়ে পড়েছে, তার কিছু আলো ছায়া আমার শরীরে ফুটে মুখে। সমস্ত শরীরে সাদাবেলা কথা বলে যাচ্ছি, তো মনে হয় কোনো কথা শিখে নেওয়া হলো না। কথার শব্দের মাঝে ঘুণ, যথাযথ সত্য কথা বলতে নিয়ত ভয়। তবু বৃষ্টি ভিজে ভিজে তবু আমি দেবদারু গাছের মতন দাঁড়িয়ে রয়েছি। না না কিচ্ছু করতে পারিনি, সব ভেসে যাচ্ছে জলে। বৃষ্টি বৃষ্টি অধুরে নেমেছে বৃষ্টি, সব ভেসে যাচ্ছে সময়ের ঢেউ জলে। বদলির রং ছড়িয়ে পড়েছে, তার কিছু আলো ছায়া আমার শরীরে ফুটে মুখে, সমস্ত শরীরে। সারাবেলা কথা বলে যাচ্ছি, তো মনে হয় কোনো কথা শিখে নেওয়া হলো না। কথার শব্দের মাঝে ঘুণ, যথাযথ সত্য কথা বলতে নিয়ত ভয়। তবু বৃষ্টি ভিজে ভিজে তবু আমি দেবদারু গাছের মতন দাঁড়িয়ে রয়েছি। কবিতা উৎসব এই বিশেষ অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনার খামতি থাকা সত্ত্বেও, কেবলমাত্র বিষয় বৈচিত্র্য, নান্দনিক গুণের জন্য পৃথিবীর হাজার হাজার দর্শকীয় অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, পরামর্শ দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিন। আমাদের বর্ষ শুরু থেকে নানান পরীক্ষা নিরীক্ষামূলক অনুষ্ঠান উপস্থাপন করে যাব। আপনার সঙ্গে থাকুন, পরামর্শ দিন। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।